আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নাম মোহাম্মদ সানিয়াত মুন্সি। আমার বাসা মাদারীপুর জেলা শিবচর থানা। তো আমার এখানে কোয়েল পাখির খামার আমার। আমি নিজেই পাখি উৎপাদন করি এবং বিক্রি করি। তো সারা বাংলাদেশে আর কি সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়। তো আপনাদের যদি কারো কোয়েল পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে আমার কোয়েল পাখির খামার। এই খাঁচায় এই পাখিগুলো হচ্ছে ডিমের প্যারেস পাখি। আর এইগুলো হচ্ছে নয়াল, যেটাকে বলে যে নতুন ডিম দিবে। আর এদিকে কিছু আছে, বাচ্চা ব্রুডিং চলতেছে। আর আমার এদিকে আরেকটা শেড আছে, ওখানে ব্রুডিং চলতেছে ছোট বাচ্চার। তো যাদের যাদের পাখি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের ঠিকানা মাদারীপুর শিবচর বাজার, চরসমাইল, মুন্সিবাড়ি।